আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার দোয়া আমি ভালো আছি। হ্যাঁ, আমি প্রতিটা ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী নিয়ে আসি। দেখতে পাচ্ছেন একটা 200 লিটার একটা কনকা ফ্রিজ আজকে রিভিউতে নিয়ে আসলাম। আপনারা অ্যাভেলেবেল কমেন্ট করতেছেন ভাইয়া, হ্যাঁ কনকা 200 লিটারের ফ্রিজ একটা আমাদের রিভিউয়ের সামনে আনেন, ঠিক আছে? আপনারা অ্যাভেলেবেল কমেন্ট করতেছেন, তার জন্য আজকে আপনাদের এতগুলো কমেন্ট আজকে আমরা এই যে কনকা আজকে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। শুধু আজকে টিউটোরিয়াল এটা নিয়ে হবে। হ্যাঁ, সম্পূর্ণ মনোযোগ ভিডিওটি দেখবেন। আপনি ভালোর জন্য আর কি, এটা আর কি একটা আর কি বলতে পারেন বাংলাদেশ আর কি গ্যারেন্টি। হ্যাঁ, এত কম দামে কেউ দিতে পারবে না। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ভিডিও চালু করার আগে আমি আর কথা বলে নেই। এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21 4GB RAM 64GB সেট মেমোরি। এটা কারা পাবে? যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং প্রতিদিন 2টা ভিডিও দেখবেন। যেমন একটা ভিডিও তো আজকে দেখতেছেন, আরেকটা ভিডিও আমার চ্যানেল থেকে দেখবেন। তাহলে এরকম প্রতিদিন 2টা ভিডিও দেখবেন। হ্যাঁ, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। এই 4টা ফুলফিল করবে, হ্যাঁ তে রিয়েলমি C21 হ্যাঁ বিজয় হবে। মানে এগুলো একসাথে ডাটা এন্ট্রি করে ড্র করবে, যে বিজয় হবে তার সাথে যোগাযোগ করে পেতে হবে। ধন্যবাদ। রিভিউ চালু করা যাক। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর কালার। হ্যাঁ, এরকম কালার আপনি বাংলাদেশে একবারে কম পাবেন। দেখেন আনকমন একটা কালার। হ্যাঁ, এটা যে আসে দিয়ে আপনার আনকমন একটা কালারের ভিতরে এটার সাথে কি অ্যাক্সেসরিজগুলো পাবেন, কি ভালো মন্দ কি মানে এটা A to Z আমি আপনাদের সকল কিছু বুঝিয়ে দেবো। মনোযোগ সহকারে একটু স্কিপ করবেন না, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে চলুন, লেটস গো। ভিউয়ার্স আমাদের কাছে যে টাইমে সর্বপ্রথম আপনি ফ্রিজটা নেবেন, ওই টাইমে কনকারিয়া থেকে একটা আপনার দেয়ালগুড়ি পেয়ে যাবেন। আমি আপনার দেয়ালগুড়িটা একটু দেখাই। ভিউয়ার্স আপনারা দেখলেন কত সুন্দর একটা ঘড়ি, হ্যাঁ কনকার সাথে হ্যাঁ উপহার দিছে। এই ঘড়িটার দাম মিনিমাম না হলো 500 থেকে 600 টাকা দাম হবে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কনকা 200 লিটারের ফ্রিজ। এটা দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর একটা আনকমন কালারের ভিতরে। এটার ইয়াগুলো আমি আপনাদের বলে দিই। ভিতরে একটু ডিপের অংশটা, আমি ডিপের অংশের সাথে আমি আপনাদের সর্বপ্রথম পরিচয় করে দিই। দেখতে পাচ্ছেন ডিপে সর্বপ্রথম এটাতে 100% কপারের ইয়া দেওয়া আছে, 100% কপারের। হ্যাঁ, কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণিত করতে পারে তার জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার। তারপরে এটা হচ্ছে শুধু আমাদের শোরুমের পথের সাথে, এটা আমি আপনাদের বলছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা ডিপে একটা টেপ পাবেন, দুইটা। এখানে বিভিন্ন রকমের আপনাদের প্রয়োজনীয় যেমন ডোজ বা কেমিক্যাল যে যেটা ধুতে পারে, লেবু বা যে কোনো কিছু। তারপরে এটা ডিপের অংশ পুরোটা দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে, মানসম্পন্ন। এবং এখানে বরফের জন্য একটা চামচ দিয়ে দিচ্ছে। তারপরে এখানে দেখেন কত মোটা, এটা অনেক মোটা। তারপর চেম্বারগুলো দেখেন হোয়াইট, একবার হোয়াইট ফ্রেশ, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনার এগুলা। হ্যাঁ, আপনার ফ্রিজটা দেখেন একবার ফ্রেশ, ঠিক আছে, কোনো ইয়া নেই। হ্যাঁ, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আগে একটা অগ্রিম দিতে হবে না। যে কোনো প্রান্তে আমরা শুধু সততার সাথে যে কোনো প্রান্তে আমরা ব্যবসা করে থাকি। আপনাদের সাথে শুধু পরিশ্রমের জন্য আমরা এত ডিসকাউন্ট দেবো, শুধু আপনাদের সাথে পরিচয়ের জন্য। যেন ভাই আপনারা একটা ভালো একটা প্রোডাক্ট দিচ্ছেন, ঠিক আছে, আপনাদের উচিত আমরা আরও কয়েকটা আপনাদের এলাকায় সেল দিতে পারবো। আর এখানে মূলত আমি অ্যাক্সেসরিজগুলো পরিচয় করে দিই। দেখেন এটা একটা কারণ ফিটিং করা আছে এখানে। আপনার এটার কারণটা হলো এখানে আপনার এক্সট্রা কোনো ব্যাকটেরিয়া কোনো এটা জন্ম নেবে না, তার জন্য এটা আর কি দেওয়া, ফিটিং দেওয়া। এখানে ডিমের তাক, তারপরে এখানে দেখেন বাড়ানো কমানোর জন্য এক্সট্রা ভলিউম দিয়ে দিছে। হ্যাঁ, এখানে দেখেন। তারপরে এখানে দেখেন এক্সট্রা ট্রে। তারপরে বরফ বেশি হয়ে গেলে এগুলো খোলার জন্য এক্সট্রা ইয়া দেওয়া দিচ্ছে। এটা কোনো ফ্রিজে এরকম এক্সেসরিজগুলো পাবেন না। তারপরে এখানে একটা ম্যানুয়াল দিয়ে দিচ্ছে। তারপরে এটা হচ্ছে বাল্বের ইয়া আর কি এখানে। হ্যাঁ, আমি আপনার দোনোটা দেখাই। এটা হচ্ছে দোনোটে ডিপ এবং নর্মাল সমান সমান দোনোটেই। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর একটা কন্ডিশনারের ভিতরে। আর আপনার যে সাইজের ফ্রিজ দরকার আমাকে ওই সাইজের ফ্রিজের উপরে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি ওই সাইজের রিভিউ নিয়ে হাজির হবো। কেন যদি আপনার কমেন্ট না করেন তাহলে আমি কীভাবে বুঝবো আপনার কী সাইজের ফ্রিজ চান, ঠিক আছে? এবং এটা হচ্ছে উপরটা আপনি না হলো 1 মনের মতো মাছ মাংস ধুইতে পারবেন উপরটা অনায়াসে। নিচেরটা নর্মাল
না নিচেটা না হলো 20-30 কেজির উপরে ধুতে পারবেন। কি লাগে সবজি তো কাঁচা শাক সবজি ফল ফুল রাখবেন, তাহলে 20-25 কেজির উপর রাখতে পারবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, তারপরে এখানে ডালাগুলো দেখেন খুব ফ্রেশ, ঠিক আছে। আর অনেকে কমেন্ট করেন ভাই এগুলো কী গ্যাস বা এগুলো আর শস্যে। হ্যাঁ, আপনারা জানেন আর শস্যে বর্তমানে হবার দ্রুত বরফ করে, কার্মিল সেভ করে। আর কনকাতে 71% বিদ্যুৎ সেভিং এনার্জি সেভার, ঠিক আছে। এনার্জি 71% এনার্জি সেভার, 125 ভোল্ট হলে চলবে। লো ভোল্টেজ হলো ফ্রিজ এটা চলবে অ্যাভেলেবেল, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। ওটা তো ওরকম প্রযুক্তি দেওয়া আছে। আর এটা 10 ইয়ার পর্যন্ত আপনি এটা ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। 10 ইয়ার পর্যন্ত একটু ওয়ারেন্টিটা পাবেন। তারপর এখানে দেখেন আরেকটা জিনিস আমি আপনাদের পরিচয় করে দিই। দেখেন এখানে এক্সট্রা এই রাবারগুলো হেভি, কিন্তু আপনি এই রাবার থেকে আপনার ফ্রিজ মানে সর্বমূল এই ফ্রিজটার রাবারটা, কেননা এই রাবারটার ইয়াটা হলো মূল ইয়াটা কি আমি আপনার বলি। যদি এখান থেকে আপনার হাওয়া যদি আপ ডাউন করে, তাহলে আপনার ফ্রিজ অতি শীঘ্র লো ইয়া করবে, সমস্যা দিবে, বা বরফ ধরবে না, পানি ছেড়ে দিবে, অনেক ধরনের সমস্যা, ঠিক আছে। আপনারা দেখবেন যে প্লাস্টিকগুলো ভালো দেখে কেনার জন্য আমরা শুধু বাংলাদেশের গ্যারান্টি, আমরা শুধু ভালো প্লাস্টিক দিয়ে থাকি মানসম্পন্ন। আপনারা চাইলে ফ্রিজও নিতে পারেন অনেক সুন্দর কালারের ভিতরে। আর আপনার যদি আরও কালার চান আমি আপনাদের দেখাই। যেমন একটা ফ্রিজ আছে ব্ল্যাকের ভিতরে, দেখেন অনেক সুন্দর একটা কালার। দেখেন এই যে পদ্ম ফুলের ভিতরে দেখেন অনেক সুন্দর। সেম ফ্রিজ, এটা সেম সাইজ ফ্রিজ, দেখেন অনেক সুন্দর একটা কালারের ভিতরে। দেখেন সেম সাইজ ফ্রিজ, এটার সেম। দেখেন 10 ইয়ার্স কম্প্রেসর রিপ্লেস ওয়ারেন্টি। তারপর এখানে দেখেন 71% এনার্জি সেভার, 125 ভোল্ট চলবে। হ্যাঁ, আমার মুখের কথা না, তাদেরই কথা। সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, আপনারা চাইলে ফ্রিজটা নিতে পারেন অথবা ব্ল্যাকটা নিতে পারেন, আপনার যেটা খুশি ওইটা নিতে পারেন, কিন্তু দাম প্রায় একই, দুটা কাছাকাছি একে। হ্যাঁ, আর যারা যে সাইজে নিতে চান সমস্যা না, আমাদের শোরুমে অ্যাভেলেবেল ফ্রিজ আছে। দেখেন অনেক বড় ছোট অনেক বড় অ্যাভেলেবেল ফ্রিজ আছে। হ্যাঁ, এর পাশে আছে সিঙ্গার আছে, আবার ওই পাশে ওয়ালটন, মার্সেল, মিনিস্টার, যমুনা, অরিয়ন ওগুলো আছে। আপনারা চাইলে ওগুলো নিতে পারেন। এখন এটার প্রাইজের বিষয়ে আসা যাক। এটার বর্তমানে প্রাইস আছে অনলি মাত্র 37,000 টাকা। আমাদের শোরুম কিনলে ডাইরেক্ট একেবারে কোনো মোলামুল না করলে ডাইরেক্ট 12% করে ডিসকাউন্ট করে দেবো। 12% অনলি না হলো আপনার কাছাকাছি ধর না 4,500 থেকে 5,000 কাছাকাছি চলে আসবে। অনলি বাংলাদেশ গ্যারান্টি, শুধু আমরাই দিচ্ছি এত % ডিসকাউন্টে কনকা ফ্রিজ। অল বাংলাদেশ চ্যালেঞ্জ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।